আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে একটা পিসি বিল্ড করব, পিসি বাইং গাইড করব, which is around 80k budget. Our budget is 80k. We will build a Intel based PC, Intel processor থাকবে যেটায়। এখন আমরা কিছু বললাম না, তো ভিডিও স্টার্ট করা যাক। ফর প্রসেসর আমরা আজকে ফর সিপিইউ হিসাবে আমরা ইন্টেল 11 Gen Core i5 11400F Rocket Lake processor চুজ করেছি, which has 6 core 12 threads and it's really good in this price range. The base frequency is around 2.2 gigahertz and boost is around 4 point something. I forgot. I will try to add the screenshot over here or stuff like that. And আমার মনে হয় এই বাজেটে এই সিপিইউটা অনেক বেটার ভ্যালু ফর মানি, বিকজ আমাদের জিপিইউ অ্যাড করতে হবে টু গেট আ বেস্ট পারফরমেন্স অ্যান্ড বেস্ট আউটপুট। তো আমরা একটা সিপিইউ আর জিপিইউর মধ্যে একটা ব্যালেন্স থাকা আমার মনে হয় জরুরি। সো ইয়াস, as a liquid cooler we are choosing Thermaltake UX200 ARGB lighting air CPU cooler. এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। It's one of the best cooler CPU cooler in this budget range. Like it supports my processors and motherboard socket, that's why I chose it. And অনেক ভালো ফিচার্স আছে লাইক ARGB and stuff, and I love RGB as you know. আমার পিছনে পিসিটা RGB, আমার কেসিং সব ফ্যান যা আছে সব RGB. I love lighting and stuff. এটা ম্যাক্সের 10 না, এটা আলাদা। যাই হোক, মজা করলাম। As a motherboard, we are choosing MSI H510A Pro Intel 10 Gen and 11 Gen Mirco-ATX motherboard, which cost around 7600 টাকা। এই প্রাইসে এটা একটু বেস্ট, মানে এর থেকে বেশি ইনভেস্ট করা আমার মনে হয় না প্রয়োজন আছে মাদারবোর্ডের ক্ষেত্রে। আপনারা ইউজ করতে পারেন আরো ভালো, লাইক আরো ফিচার ওয়ালা নিতে পারেন ইফ ইউ নিড। আমার এতটুকু দরকার ছিল, আমার আর বেশি দরকার কিছু ছিল না, দ্যাটস ওয়াই আমি এরকম নিলাম। আমি অবশ্য পিসি বিল্ড করতেছি না, আমি জাস্ট মেকিং আ গাইড। সো ইয়া, এন্ড ইটস চিপসেট হচ্ছে গিয়ে B4 না H510M চিপসেট, প্লাস এটা সকেট হচ্ছে গিয়ে 1200 সকেট, যেটা আমার প্রসেসর সাপোর্ট করে। সো ইয়েস, রিয়েলি আ গুড বাজেট motherboard. For RAM we are choosing Gigabyte AORUS 8GB 3200 MHz RAM. 3200 MHz নেওয়ার কারণ এটা আমার ইন্টেলের আমার ইন্টেলের প্রসেসরের সাথে খাপ খাবে, অনেক ভালো হবে আর কি। কারণ আমি যদি 4000 মেগাহার্টজ নিতাম কোনো লাভ হইতো না, আবার 2000 মেগাহার্টজ নিতাম লাভ হইতো না, কারণ এটা আপ টু 3200 মেগাহার্টজ সাপোর্ট করে, আমার মাদারবোর্ডও সাপোর্ট করে, প্রসেসরও সাপোর্ট করে। আমি দুইটা স্টিক নিছি 8000 টাকা দামের, একটা 4000 করে, 8000।
As SSD, I chose HP EX900 M.2 250 GB PCIe NVMe internal SSD, যেটা আমার পিছনের পিসিতেও আছে। অনেক ভালো SSD, আমি প্রায় 5-6 মাস ধরে ইউজ করতেছি, এখনো কোনো প্রবলেম পাই নাই। প্রাইস হচ্ছে গিয়ে 3400, আগে ছিল, এখন 3260 হয়ে গেছে ডিসকাউন্ট প্রাইস। As a hard disk, I'm using Seagate Barracuda 2TB 7200 RPM SATA 3.5-inch hard disk, which cost around 5500 টাকা। আমি 2TB নিচ্ছি because as it is a gaming PC, আমি হচ্ছে গিয়ে 1TB ইউজ করে অনেক প্যারা লাগে, বিকজ আমার গেম হচ্ছে গিয়ে স্টোর হয় না। দ্যাটস ওয়াই আমি একটা খারাপ ফিল করি, আমি চাই না আমার মতো কেউ খারাপ ফিল করুক। দ্যাটস ওয়াই আমি এই পিসি বিল্ডে অ্যাড করছি এটা। Plus as graphics card we chose ASUS Onyx GeForce GTX 1650 OC edition 4GB GDDR5 graphics card, যেটা হচ্ছে গিয়ে আমারটার থেকেও বেটার, আমারটা GTX 1050 Ti plus as you know GTX 1650 প্রায় ডাবল পারফরমেন্স দিবে 1050 Ti এর থেকে। এটার প্রাইস হচ্ছে গিয়ে 26,500 টাকা। আপনারা সবাই জানেন এটা কনফিগারেশন, তো আমি ভিডিও লম্বা করলাম না বলে। ফর পাওয়ার সাপ্লাই আমরা চুজ করছি Corsair CX450 450 ওয়াট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড ATX পাওয়ার সাপ্লাই, which cost around 3500 টাকা। দোকানে গেলে আরো ডিসকাউন্ট পাবেন। স্টারটেকের প্রাইস এখানে ফিক্স, বা দোকানে গেলে মনে হয় দামাদামি করা যাবে। এই জন্য আমি স্টারটেকে যাইনি, আমি মাল্টিপ্লাঙে গেছি, বাট আমি পিসি হাউস থেকে বিল্ড করছি, তো আমার এক্সপিরিয়েন্স নাই। বাট স্টিল আই থিঙ্ক স্টারটেকের এই ফিচারটা, যেটা হচ্ছে গিয়ে পিসি বিল্ডিং ফিচার, মানে আপনি চাইলে কোটেশন নিয়ে আসতে পারবেন প্রাইসের, এটা আমার কাছে অনেক ভালো লাগে। একটু এটা উল্টা দেখাচ্ছে, মানে ফ্লিপ করাতে যাচ্ছে, বাট স্টিল আমি এরকম একটা শীট আপনারা সবাই জানেন স্টারটেক প্রোভাইড করে। দ্যাটস ওয়াই আই লাভ স্টারটেক। And as a casing we chose Antec NX 240 mid-torque gaming casing case. এটার প্রাইস হচ্ছে কি আগের ছিল 4250, এখন 3800 টাকা। And as a casing cooler we chose Redragon GC FOON F00N RGB gaming cooler fan triple pack with remote, মানে ফ্যানটার সাথে রিমোট আছে, কেসিং ফ্যান। এটা প্রাইস 2500 টাকা, which is kind of expensive। আপনারা চাইলে আলাদা আলাদা করে কিনতে পারেন, আমি একটা সেটই নিলাম। তো এই পিসির ফুল প্রাইস হচ্ছে গিয়ে পড়েছে আমার সব মিলায়া 79,360। তো ইয়াস, একটা এডিটিং ছাড়া ভিডিও ছিল, আই মিন আনকাট ভিডিও ছিল, so don't mind. I like to do uncut videos. I don't wanna be biased to my audience. So yes, that was the video. Hope you all liked it. If you liked it, just do thumbs up, share, comment, or whatever it is. I need some monetization money, and subscribe to my channel, so inshallah we'll hit 100 subscribers in this month. So bye, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Stay safe, fine, and goodbye.